হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। তোমাদের সবার আশীর্বাদ আর ভালোবাসা এভাবেই রেখো। ইন্ডিপেন্ডেন্স ডের ভিডিওতে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তাই আজ আমি শেয়ার করব আমার হোমটাউন বাটানগরের কথা। কলকাতার মেট্রোপলিটন এলাকায় অবস্থিত একটি ঐতিহাসিক শিল্প শহর বাটানগর। এই শহরের সূচনা হয় মিস্টার টমাস জে বাটা স্যারের দ্বারা। 1934 সালে তিনি ভারতের পশ্চিমবঙ্গের বাটানগরে একটি জুতো উৎপাদন ইউনিট স্থাপন করেন। এটি ছিল ভারতের প্রথম পরিকল্পিত শিল্প শহর, যেখানে একটি বিদ্যুৎ কেন্দ্র, জল সরবরাহ, আবাসন, একটি স্কুল, হাসপাতাল এবং বিনোদনমূলক সুবিধাসহ একটি বিস্তৃত অবকাঠামো ছিল, যা সবই বাটা দ্বারা উন্নত। আর আজ সেই বাটানগর গড়ে উঠেছে একটি অন্যতম শহর হিসাবে। এই শহরে প্রত্যেকের জন্য কিছু না কিছু আছে। প্রথমেই শুরু এখানকার নবনির্মিত বাটা মোড়ে ক্যালকাটা রিভারসাইড গেট, এর ঠিক ডান দিকে নিউ মার্কেট। এখানে সন্ধ্যাবেলায় বেশ জমজমাট হয়ে ওঠে। এবার বাটার ব্রিজে উঠতে বাম হাতে বাটানগর আশ্রম স্কুল। এরপর ব্রিজে উঠে আমার বাম হাতে পরে আমাদের নিকটবর্তী রেল স্টেশন নুঙ্গি স্টেশন। এরপর ব্রিজ থেকে নেমে ডান হাতে নতুন বাটানগর স্টেডিয়াম। এবার এই রাস্তা ধরে সোজা যেতে ডান হাতে পড়ে নতুন পোস্ট অফিস। আগের পোস্ট অফিসটা অন্য জায়গায় ছিল। এরপর কিছুটা এগিয়ে সেই ঐতিহাসিক বাটা শু ফ্যাক্টরি। এবার দুই দিকের সবুজ গাছকে সঙ্গী করে সোজা বাটানগর উচ্চ বিদ্যালয়। এর ঠিক ডান হাতে গেলে নতুন জেটি। এই গঙ্গা নদীতে নৌকায় চড়ে নদীর মনোরম সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। আশা করি তোমাদের সবার আমার শহর বাটানগর ভালো লেগেছে। আর যারা বাটানগর থেকে চলে গেছেন তাদেরকে আশা করি নতুন বাটানগর দেখাতে পেরেছি। তাদের কিছু স্মৃতি হয়তো মনে পড়ে গিয়েছে। পুরানো বাটানগরের সেই কৃষ্ণচূড়া গাছের ফুল যখন রাস্তায় পড়ে থাকতো, আর সেই খোলা মাঠ যেখানে বিকালবেলায় প্রচুর ছেলেমেয়েরা একসাথে খেলা করতো, কেউ ফুটবল, কেউ ক্রিকেট। সেই স্মৃতিগুলো খুবই মনে পড়ে আমারও ছোটবেলা কেটেছে সেই বাটানগরের মাঠে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি এর পরের ভিডিও অন্য কোনো জায়গায় নতুন কোনোভাবে শুরু করব। সবাই এভাবেই পাশে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তোমরা অনেকেই দেখো, তাই সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, আত্মীয় পরিস্বজন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো। আর যতদিন না পরের ভিডিও নিয়ে আসছি, ভালো থেকো, ভালো রেখো। টাটা।